হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি একটা নতুন চ্যানেল খুলেছি, যেটা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। তো এই চ্যানেলের এই ভিডিওটা হয়তো ফার্স্ট ভিডিও। তো এই ভিডিওতে আমি কি বলবো সেটা আপনারা জেনে নিন। এখন আমি একটা হেডফোনের প্রথম আনবক্সিং করব, যেটা হয়তো 500 টাকার ভিতরে সবথেকে ভালো হেডফোন হলো এটা। সব থেকে বলবো না, এরপর আপনাদের মনে কোনটা পছন্দ, কারো হয়তো ব্যাস পছন্দ হয়, কারো হয়তো সাউন্ড কোয়ালিটি পছন্দ হয়। তো আমার দুটোর মধ্যে যে মিলিয়ে মিশিয়ে যে দুটো সাউন্ড এবং ভলিউম, সেই দুটোর মধ্যে সব থেকে ভালো হেডফোন আমি একটা এর মধ্যে খুঁজে নিয়েছি। এই হেডফোনটা হয়তো আপনারা সকলেই নিতে পারেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে এই হেডফোনটা কেমন ধরনের হচ্ছে। তো দেখতে থাকুন আনবক্সিং ভিডিওটা। বন্ধুরা, এতক্ষণ যে হেডফোনটার কথা বলছিলাম সেটা এই হেডফোনটা। হয়তো আপনারা এটার নামটা দেখে বুঝেই যাচ্ছেন। তো এই হেডফোনটা 500 টাকার মধ্যে সবথেকে ভালো আমার মনে হচ্ছে। তো এই হেডফোনটার যে মডেল নাম্বারটা হলো সেটা এখানটায় লেখা আছে, যেটা হলো ব্যাস হেডস 122। ঠিক আছে, এটা একটু পুরনো মডেল, কিন্তু আপনারা এর যে সাউন্ড কোয়ালিটি এটা দেখে আপনারা অবশ্যই জাজ করে নেবেন। তো এই হেডফোনটা আমি আজকে আনবক্সিং করতে চলেছি, এই জন্য আমি আপনাদের এরকম খুলেই দেখাবো নর্মালভাবে। আপনারা দেখুন। তো এটা খুলতেই এর মধ্যে আর কিছুই নেই। তো তারপর এখানে এটা ওয়ারেন্টি কার্ড মিলে যাচ্ছে। বন্ধুরা, এটা আমি লোকাল মার্কেট থেকে পারচেস করেছি, তার জন্য দামটা আমার একটু বেশি পড়েছে। তো আপনারা যখন অনলাইনে কিনতে যাবেন তখন আশা করছি 549 এরকম টাইপের কোনো দাম থাকবে। তো 500 টাকার মধ্যে বলা যেতে পারে। এখানে ওয়ারেন্টি কার্ড রয়েছে একটা, এর মধ্যে দুটো যে ইয়ারবাডসগুলো হয় সেগুলো রয়েছে, দুজোড়া। দেখুন, দুজোড়া ইয়ারবাডস। আর এটা বন্ধুরা ইয়ারফোনটা। এটা তো সাউন্ড কোয়ালিটি আমার মনের মধ্যে আছে, যেহেতু আমি এটাকে শুনিয়ে তো আপনাদের দেখাতে পারবো না। শুনিয়ে দেখালে হয়তো আপনারা বুঝতে পারতেন, কিন্তু শুনিয়ে এলেও সেরকম মনে লাগবে না। ওই জন্য আমি এই হেডফোনটা বলছি। এখানটায় দেখুন বোটের ব্র্যান্ডিং রয়েছে, আর এটা একটা মাইক। তো এখানে একটা মানে যে ডাইনামিক সুইচটা হয় সেটা রয়েছে। বন্ধুরা, এই ওয়্যারটাও বেশি ভালো, আমি এটাকে ইউজ করে আগেও দেখেছি। আর এটা দেখুন নর্মাল যে প্লেটেড হেডফোন, এটা শর্ট করে মানে তাড়াতাড়ি কিছু হয় না, এটা একটু কভার রয়েছে। ঠিক আছে, আর কিছু এর মধ্যে নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করুন, এটা আমার যেহেতু প্রথম ভিডিও। তো আপনারা আমাকে সাপোর্ট করে চলুন, আর আমিও আপনাদের সমস্ত ধরনের ভিডিও দিয়েও সাহায্য করব। থ্যাংক ইউ ভিডিওটা দেখার জন্য।